আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, ডায়েট সবজি। আমরা যারা ডায়েট করছি, সবজি কিন্তু একটা বড় ধরনের পার্ট। আর সবজিটা যদি মজা না হয়, খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো আমি করে দেখালাম দারুণ একটা রেসিপি, অল্প মশলায় করা। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখা যাক কিভাবে করছি। প্রথমে আমি অলিভ অয়েল নিয়ে নিলাম 4 টেবিল চামচ, খুব অল্প পরিমাণ নিলাম। তার সাথে কাঁচামরিচ দিয়েছি টুকরা করে, এলাচি 3টা থেতো করে নিয়েছি, দারচিনি 2টো আর তেজপাতা 1টি নিয়েছি। এখানে 5 ফোড়নটা যাচ্ছে 1 চা চামচ। 5 ফোড়নটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখানে কালো জিরা আছে, মেথি আছে। তো এবার নিয়ে নিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ। একদম অল্প মশলায় কিন্তু এই রান্নাটা হয়ে যায়, আর খেতে কিন্তু দারুণ মজা। আদা রসুনের পেস্ট 1 চা চামচ করে দিলাম। আরেকটু তেল দিয়ে দিলাম 1 চা চামচের মতো। তো এবার আদা রসুনের গন্ধটা চলে গেলেই এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়া, বরবটি, কাঁকরোল, আলু আর পটল। আপনারা চাইলে কিন্তু ফুলকপি, গাজর এসবও নিতে পারেন। তো আমার বাসায় এগুলোই ছিল, এগুলোই দিলাম। আর এতে কিন্তু দারুণ মজাদার একটা সবজি হয়ে যায়। এই সবজিটা মজা হওয়ার মূল আকর্ষণই হচ্ছে কি, বারবার ঢেকে আমি বারবার নেড়ে এভাবে করে করেই কিন্তু পুরো রান্নাটা শেষ করব। যদি পাত্রের তলায় লেগে যায় তাহলে কিন্তু একদম সবজিটা খেতে মজা হবে না। একটু ধৈর্য ধরে বারবার ঢাকনা দিয়ে ঢাকনা খুলে আবার একটু নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আমি এর মাঝে কিন্তু পানি দিয়ে দিলাম, হাফ কাপের মতো পানি দিয়েছি। তো আবার কিছুক্ষণ ঢেকে আবার আমি নেড়ে দিলাম। আমাকে যারা পছন্দ করেন, আমার রেসিপিগুলো যারা ট্রাই করেন, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগবে ইনশাল্লাহ, মজা হবে ডেফিনেটলি। খুব আহামরি কোনো মশলা কিন্তু দেইনি, মাত্র 2-3টি মশলা দিয়ে কিন্তু দারুণ একটা রেসিপি হয়। ট্রিক্সগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। ঢাকনাটা বারবার খুলে বারবার নেড়ে দিতে হবে। এই সবজি পানিতে কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। লবণ আমি অল্প একটু দিয়েছিলাম, দেখানো হয়নি, এখন বাকিটুক দিয়ে দিচ্ছি। আমার সবজি প্রায় রেডি, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার ধনেপাতা দিয়ে চুলাটা বন্ধ করে আমি ঢেকে রাখবো 5 মিনিট। তো তৈরি হয়ে গেল ঝটপট একদম মজাদার ডায়েট সবজি। এটা আমি নিজেই কিন্তু বারবার ট্রাই করি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কুকিং স্টুডিও বাই সিফা দ্বারা। প্লেলিস্টটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। থ্যাংক ইউ এভরিওয়ান। আল্লাহ হাফেজ।